দুধসাগর ওয়াটারফলস আসছি গাইস, দুধসাগর ওয়াটারফলস। আসলে ভারতবর্ষটা কতটা সুন্দর আর পৃথিবীটা কতটা সুন্দর, আসলে এটা আপনি দুনিয়াটা না ঘুরলে আপনি বুঝতে পারবেন না, আপনি উপভোগ করতে পারবেন না। তো গাইস রাইট নাও আমি এখন আছি কুলেম রেলওয়ে স্টেশনে অ্যান্ড আমরা কুলেম থেকে এই ট্রেনে আমরা যাবো হচ্ছে আপনার কোস্টাল রকস অ্যান্ড কোস্টাল রকস। এইটা হচ্ছে ভারতের সব থেকে আকর্ষণীয় ওয়াটারফলস। আপনি যখন মাঠগাঁও থেকে আসবেন অনেকে কিন্তু কুলেমে নেমে যায়, এখান থেকেও 7 কিলোমিটার ডিস্টেন্স আপনাকে যেতে হবে। বাট এর পরের স্টেশনে নামলে কিন্তু সব থেকে আকর্ষণীয় ভিউটা পাবেন, কারণ মাঝখানে ট্রেন থেকে আপনি ওয়াটারফলসটা দেখতে পাবেন যে এত বড় একটা ওয়াটারফলস হচ্ছে, যেটা ভারতের পঞ্চম মানে উচ্চতা। অ্যান্ড গাইজ আমি ট্রেন থেকে আপনাদেরকে সেই অ্যামেজিং ভিউটা আজকে দেখাবো, তো চলুন যাই। দুধসাগর ওয়াটারফলস আসছি গাইজ, দুধসাগর ওয়াটারফলস মানে ভারতের পঞ্চমতম উঁচু ওয়াটারফলস। আর আজকে আমি আপনাদেরকে ট্রেন থেকে সেই ভিউটাই দেখাবো আর কি। আর দেখুন যে কি ভিউ, আমরা এখন কিন্তু একটা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। সো গাইজ ফাইনালি দুধসাগর ওয়াটারফলস, এবং এখান থেকে আমরা 5 কিলোমিটার হেঁটে যাব সেই দুধসাগর ওয়াটারফলস দেখতে, মানে ভারতের সর্বোচ্চ উঁচু পঞ্চমতম ওয়াটারফলস। আর এখানে কিন্তু অ্যালাউ ছিল না, বাট আমরা অনেক পারমিশন, অনেক রিকোয়েস্ট করে তারপরে ট্রেন থেকে আমরা এখানে নামছি। দেন আমরা এখন ফাইনালি যাচ্ছি সেই দুধসাগর ওয়াটারফলসে। মনে হচ্ছে যে আমার স্বপ্নের দেখা জায়গাটা পার হচ্ছি, মানে এত সুন্দর একটা হিল। আর এদিকে কিন্তু সেই দুধসাগর রেলওয়ে স্টেশনটা, আর আমরা এখন এখান থেকে হেঁটে যাব, প্যাডেল করে যাব। আর নিচের দিক থেকে পাহাড়টা জাস্ট একবার দেখুন। সো আমরা এখন হেঁটে যাব, আর সামনের দিকেই আমাদের কিন্তু সেই আপনার টানেলটা, মানে একটা টানেল পার হতে হবে আমাদের, অন্ধকার টানেলটার ভিতরে কিন্তু অন্ধকার। আর এই টানেলটা কিন্তু আপনার পাথর কেটে বানানো হয়েছে। তো আমরা এখন যাই। আমি এখন এই টানেলের মধ্যে দিয়েই পার হয়ে যাচ্ছি। আসলে লাইফে কিছু সময় প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে আপনাকে কিছুটা স্যাক্রিফাইসও করতে হবে। ফাইনালি পৌঁছাইলাম সে টানেলটা পার করে, মানে 15 মিনিট হাঁটার পরে। আর আমরা এখন সামনের দিকে যাচ্ছি। দুধসাগর ওয়াটারফলস 5 কিলোমিটার এই রেল লাইন হাঁটার পরে আর 10 মিনিটের একটা ভয়ঙ্কর টানেল পার হওয়ার পরে তারপরে কিন্তু পৌঁছাইলাম সেই দুধসাগর ওয়াটারফলস। মানে আমি এখন সার্থক। আর দেখুন একবার কি ভিউ। সো গাইজ পুরোটা হাঁপিয়ে গেছে। দেখুন একবার, মানে এই ওয়াটারফলসকে দুধসাগর বলার একটা কারণ আছে। মানে এই ওয়াটারফলসের পানিগুলো পুরো দুধের মতো সাদা,
আর এর জন্যই এই ওয়াটারফলসটাকে বলা হয় দুধসাগর ওয়াটারফলস। আর যদি এখানে একটা নামতে পারতাম খুব শান্তি পেতাম আত্মাতে, বাট এখানে নামাটা সম্পূর্ণ নিষেধ। এমনিতে আমাদের এই রেল লাইনের এপাশ দিয়ে হেঁটে আসাটা নিষেধ ছিল, বাট অনেক রিকোয়েস্ট করে আসলাম, তারপরে এখানে নামাটা তো যাবেই না। আর দেখুন যে কি বড় বড় পাথর, আসলে ভারতবর্ষতে কতটা সুন্দর আর পৃথিবীটাতে কতটা সুন্দর, আসলে এটা আপনি দুনিয়াটা না ঘুরলে আপনি বুঝতে পারবেন না, আপনি উপভোগ করতে পারবেন না। আর দেখুন যে কি উঁচা থেকে জলগুলো নিচের দিকে পড়তেছে। সো গাইজ আমরা এখন ফাইনালি ব্যাক করতেছি ওয়াটারফলস থেকে। আর সামনে দেখুন কি বড় গুহা, এবং আমাদের 12 কিলোমিটার হেঁটে যেতে হবে। যাই হোক, আমরা অনেক এনজয় করলাম। এটা একটা ছোটোবেলার ড্রিম ছিল যে এখানে যাব, এত দূর গোয়াতে আসবো, ওয়াটারফলস দেখবো, দুধসাগর। তো কেমন লাগলো তোমার? আসলে অনেক ভালো লাগলো। আর একটা কথা বলি যে প্রকৃতির কিছু কিছু সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে, অনেক কষ্ট কিছু করতে হবে। যেহেতু 5 কিলোমিটার হেঁটে এসেছিলাম। সো গাইজ আজকের ব্লগ দিয়ে পর্যন্তই। আর সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, ওকে প্লিজ সাপোর্ট করবেন। ও এই বয়সে, ইভেন বাংলাদেশের মানে ওর বয়সে এই প্রথম ও এত দূর ট্রাভেল করতেছে, কিন্তু ওর চ্যানেলে কোনো সাপোর্ট নেই, সাবস্ক্রাইব নাই, মানুষ দেখে না। তারপরে ওর ভিতর কিন্তু যে মানে তাড়নাটা, এটা আমার অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নেক্সটে আরও ভালো ভালো ব্লগ ওর আসবে। ধন্যবাদ।